অনন্ত এই মহাকাশ। আচ্ছা, কোনোদিন কি মহাকাশের শব্দ শুনেছেন? কোনোদিন ভেবে দেখেছেন আমাদের সৌরমণ্ডলের গ্রহগুলোর শব্দটা ঠিক কেমন লাগে মহাকাশ থেকে? কেউ কেউ ভাবছেন হয়তো মহাকাশে তো কোনো মাধ্যম নেই, আর শব্দ চলাচল করার জন্য কঠিন তরল বা গ্যাসীয় কোনো একটা মাধ্যমের প্রয়োজন হয়। তাহলে এই গ্রহের শব্দ আমরা শুনবো কিভাবে? ব্যাপারটা হলো এই যে মহাকাশে কোনো মাধ্যম না থাকলেও বিভিন্ন গ্রহের ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ থাকে। আজ উন্নত এই বিজ্ঞানের যুগে মহাকাশে ছড়িয়ে থাকা নাসার বিভিন্ন যন্ত্রের দ্বারা সেই ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গগুলিকে শব্দতে পরিবর্তন করে আমাদের কাছে তুলে ধরেছে নাসা। আর সেই শব্দগুলো হলো বাস্তবে সূর্যসহ সৌরজগতের বিভিন্ন গ্রহের শব্দ। প্রথমে আমাদের সবচেয়ে কাছের নক্ষত্র ও সৌরমণ্ডলের পিতা সূর্যের শব্দ শোনা যাক। এরপর আমাদের সৌর পরিবারের সবচেয়ে ছোট গ্রহ বুধ। জানলা থেকে পূব আকাশে জ্বলজ্বল করতে থাকা সবচেয়ে বড় তারা, যাকে আমরা শুকতারা বলি, এই শব্দ হলো সেই শুকতারা বা শুক্র গ্রহের। এটা হলো সৌর পরিবারের লাল গ্রহ মঙ্গলের। আমাদের বাড়িতে বসে জানলা দিয়ে যে শব্দগুলো শুনতে পাই, সেটা কি পৃথিবীর শব্দ? না, এটা আমাদের বাড়ির চারপাশের বিভিন্ন শব্দ। তবে আজ আপনারা শুনতে চলেছেন মহাকাশ থেকে পৃথিবীর শব্দটা ঠিক কেমন লাগে। এবার শুনতে চলেছেন সৌর পরিবারের সবচেয়ে বড় গ্রহ গ্রহরাজ বৃহস্পতির শব্দ। সৌরজগতের সবচেয়ে সুন্দর দেখতে গ্রহ শনির শব্দ। ইউরেনাসের শব্দ। নেপচুনের শব্দ। সৌর পরিবারে বামন গ্রহ নামে খ্যাত প্লুটোর শব্দ। সবশেষে আমাদের প্রিয় চাঁদের শব্দ।
ভাবতেও অবাক লাগে আজ বিজ্ঞান কতটা উন্নত হয়েছে যে বাড়িতে বসেই মোবাইলে স্ক্রল করতে করতে এমন সুন্দর কিছু ভয়ঙ্কর এবং আশ্চর্যে ভরা শব্দগুলো শুনতে পেলাম। যাই হোক, আপনাদের কাছে রোজ রোজ এমন রহস্য রোমাঞ্চকর ভিডিও তুলে ধরাই আমাদের কাজ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান এবং এই রকম আরও অনেক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।